বাংলাদেশের কৃষিতে দীর্ঘদিন যাবৎ খুব ধীর গতিতে একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যে পরিবর্তনটি বর্তমান সময়ে এসে খুব স্পষ্ট। সেটি হচ্ছে, যারা ভূস্বামী ছিলেন, যারা জোদ্দার ছিলেন, যারা অনেক ভূমির মালিক ছিলেন, সে মানুষগুলো একসময় কৃষির সাথে, কৃষির আষ্টপৃষ্ঠের সাথে জড়িত থাকলেও সে মানুষটি এখন আর কৃষিতে নেই। আমি নিজে ছোটোবেলায় দেখেছি আমার বাপ চাচারা, আমার মামা বাড়িতে যার অজস্র জমি ছিল, তাকে নিজে দেখেছি যে কৃষির শ্রমিক হিসেবে কৃষির জমিতে শ্রমিকের মতো কাজ করতে। এই পরিবর্তনটি খুব ধীর গতিতে আস্তে আস্তে লক্ষ্য করা যাচ্ছে। এখন সেই মানুষটি আর কৃষিতে নেই, অর্থাৎ তিনি খুব সহজে জমি লিজ দিলে ফসল আবাদ করে যে পরিমাণ অর্থ আয় করতে পারেন, তার চাইতে অনেক বেশি অর্থ পেয়ে যান। এক। দ্বিতীয়ত, নানান বিকেন্দ্রীকরণের ফলে কৃষি শ্রমিকের একটা ঘাটতি দেখা দিচ্ছে, যে কারণে শ্রমিক না পাওয়ার কারণে তিনি জমিটিকে নিজে চাষ না করে লিজ দিয়ে দিতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন। অন্যথায় যারা শ্রমিকের হাটে শ্রমিক হিসেবে বসে থাকতো, যাদেরকে কিনে নিয়ে আসতো ভূস্বামীরা, সেই শ্রমিকগুলো এখন ভূস্বামীর কাছ থেকে জমি লিজ নিয়ে তিনি এখন শ্রমিকের চাইতে তার পদোন্নতি হয়েছে, সে এখন একজন কৃষি খামারিতে রূপান্তরিত হচ্ছেন, জমির মালিকে রূপান্তরিত হচ্ছেন। এটি কৃষির জন্য কতটা মঙ্গলজনক আমি জানি না, তবে এই পরিবর্তনটির ফলে গোটা কৃষির চিত্রটা পরিবর্তিত হচ্ছে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আগে কৃষির অর্থটা একটা মানুষের কাছে, ভূস্বামীর কাছে ছিল, কিন্তু এই টাকাটা এখন বিকেন্দ্রীকরণ হচ্ছে, এই টাকাটা নানান জনের হাতে যাচ্ছে। অন্যদিকে শ্রমিকের ঘাটতির কারণে এই শ্রমিকগুলো অন্য কাজে পেশায় যাচ্ছে এবং সে টাকা অর্থ তার গ্রামে পাঠাচ্ছে। এখানে একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যে মানুষটির আগে জমি জমা ছিল না, খাবার দাবার ছিল না, বাচ্চা স্কুলে যেত না, নিজে খেতে পারতো না, সে এখন জমির মালিক হচ্ছে, জমি লিজ নিয়ে সে আগের চাইতে অনেক ভালো আছে। শেষে সে প্রতিবেদন শুরু করবো এভাবে যে কৃষকের কাছে ভূমি বা জমির যে অহংকার ছিল, যেটি নিয়ে সে অহংকার করত, সেই অহংকারটি তার ভেতরে আর থাকছে না। এখন তিনি বাবু হয়ে যাচ্ছেন, শ্রমিকেরই বলছে তিনি কৃষির জমিতে আসেন না, কাজ করেন না, যে কারণে আমাদের দিন পাল্টেছে। আমরা যাদের জমি ছিল না, আমরা এখন তার কাছ থেকে জমি লিজ নিয়ে কাজ করতে পারছি, ফসল আবাদ করতে পারছি, আবাদি অর্থ দিয়ে, আয়ের অর্থ দিয়ে জমি কিনতে পারছি, আমার ছেলে সন্তানরা ভালো থাকছে। এটি নিঃসন্দেহে একটা ভালো দিক। তাহলে কৃষিটা এখন কার হাতে? আজকে এই পাবনার মুলাডুলির বিস্তীর্ণ এই শিম বাগান থেকে এরকম একটি চিত্র আমরা দেখার চেষ্টা করব, এবং এই চিত্রটি বাংলাদেশের, আমি মনে করি গোটা বাংলাদেশের চিত্রটাই এখন এরকমই হচ্ছে। চলুন যাওয়া যাক। ঐতিহ্যগতভাবেই কৃষি এক পারিবারিক পেশা। পরিবারের খাদ্যের যোগান নিশ্চিত করার ধারণা থেকেই প্রাচীন মানুষেরা সভ্যতার সূচনা ঘটায় কৃষির মাধ্যমে। প্রকৃতি ও পরিবারই ছিল কৃষির মূল নিয়ামক। আধুনিক যুগে এসে কৃষি বাণিজ্যের সঙ্গে যুক্ত হলো, কিন্তু সভ্যতা বিকাশের সঙ্গে সঙ্গে যত নতুন নতুন পেশা তৈরি হলো, তার সবই কৃষিকে ঘিরে। আজ বিকশিত সভ্যতার যুগে শত সহস্র পেশা পৃথিবীতে যুক্ত হয়েছে, কিন্তু পেশাগুলোর সঙ্গে কৃষির যোগসূত্র যেন দিনে দিনে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। পৃথিবীব্যাপী পারিবারিক কৃষির ঐতিহ্য একরকমের ধস নেমেছে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার এক হিসেবে দেখা যায়, সারা পৃথিবীতে প্রায় 57 কোটি খামার রয়েছে, যেগুলো নির্দিষ্ট পরিবার দ্বারা পরিচালিত। অবশ্য আগে কখনো এই পারিবারিক কৃষি খামারের হিসেব গুরুত্বের সঙ্গে করা হয়নি। বিশ্বের খাদ্য নিরাপত্তা, জলবায়ুর পরিবর্তন, পরিস্থিতি মোকাবেলা এবং নারীর ক্ষমতায়নের বিষয়গুলো বিবেচনায় এনে পারিবারিক কৃষির গুরুত্ব নতুনভাবে অনুভূত হতে থাকে। সেই চিন্তা থেকেই 2014 সালকে আন্তর্জাতিক পারিবারিক কৃষি বর্ষ হিসেবে উদযাপন করে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা। আমরা চোখ বুলিয়ে নিতে পারি FAOর একটি প্রামাণ্যচিত্রে।
আমরা কি উপলব্ধি করি কিভাবে টেবিলে এসে পৌঁছে যাচ্ছে খাদ্য? ল্যাটিন আমেরিকা এবং ক্যারিবিয়ান অঞ্চলের প্রতি 10 জন মানুষের 8 জন কৃষি উৎপাদনের সঙ্গে যুক্ত, যারা সবই কৃষক পরিবারের। পরিবারের কৃষি হচ্ছে উৎপাদন বিন্যাসের একটি পথ। কৃষি, বনায়ন, মৎস্য, প্রাণী সম্পদ পালন, জলজ চাষাবাদে নারী পুরুষ উভয়ের প্রয়োজনীয়তা রয়েছে। সারা পৃথিবীতে পরিবারই ফসল তোলে, মাছ, পোল্ট্রি এবং প্রাণী সম্পদের উন্নয়ন করে, দারিদ্র্য কমায় এবং পরিবেশ সুরক্ষা করে। এদের অবদানকে এগিয়ে নিতে ক্ষুদ্র উৎপাদক গোষ্ঠীকে সামাজিকভাবে স্বীকৃতি দিতে হবে এবং এদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে রাষ্ট্রীয় নীতি পরিকল্পনা এবং আইন প্রণয়নে। কৃষি উৎপাদন তথা খাদ্য নিরাপত্তায় পারিবারিক কৃষি যখন এতটাই গুরুত্বপূর্ণ, তখন বাস্তবতায় ঐতিহ্যবাহী বা বংশানুক্রমিক কৃষক পরিবার দিনের পর দিন হারিয়ে যাচ্ছে। অর্থাৎ আজকের দিনে বাণিজ্য ব্যবস্থা, বিশ্বায়ন এবং সংস্কৃতির নূতন প্রজন্মকে কৃষির প্রতি বিমুখ করে তুলছে। লাভালাভের বিবেচনায় কৃষি থেকে দূরে চলে যাচ্ছে এক একটি কৃষক পরিবার, বেছে নিচ্ছে অর্থ উপার্জন এবং পেশার অন্য পথ। ইংল্যান্ডে দিনের পর দিন কমে যাচ্ছে ঐতিহ্যবাহী কৃষক পরিবার। 2 বছর আগে ইংল্যান্ডের শপশায়ারে ঐতিহ্যবাহী এক কৃষক পরিবারে গিয়েছিলাম, কৃষক স্টিফেনের পরিবার। পারিবারিক কৃষি যেখানে টিকে আছে ঠিকই, কিন্তু এমন উদাহরণ প্রতিনিয়তই কমছে। ওই যে মাঠের শেষ পর্যন্ত দেখা যায় সবই আমাদের। এই জমির বেশিরভাগই পড়ে আছে। আমি পূর্বপুরুষের পেশা কৃষি ধরে রাখলেও আমার 2 সন্তানের একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার। তারা কৃষি আবাদ করার কথা কল্পনাও করতে পারে না। আমেরিকার কৃষি নগরী খ্যাত আইওয়াতে শতবর্ষী বেশ কিছু একান্নবর্তী কৃষক পরিবার রয়েছে। এসব পরিবারকে যে কোনোভাবে টিকিয়ে রাখার জন্য যুক্তরাষ্ট্র সরকার অনেক বেশি আন্তরিক। পরপর কয়েক প্রজন্ম একই জমিতে, একই সুবিধায়, একই ধারাবাহিকতায় কৃষি কাজ করছে। সেখানে কৃষি কাজের সুবিধা দিন দিন বাড়ছে, খামার যান্ত্রিকীকরণ হচ্ছে, আধুনিক প্রযুক্তি এবং উচ্চ ফলনশীল বীজ ঢুকছে, কৃষকের জন্য বাজার ব্যবস্থা বাড়ছে। আর এসব সুবিধার কারণেই যেখানে দাদা ছিলেন 50 একর জমির মালিক, এখন 3 প্রজন্ম মিলে সেখানে জমির আয়তন দাঁড়িয়ে গেছে 1500 থেকে 2000 একর, কখনো তারও বেশি। শতবর্ষী একটি কৃষি খামারের নেলস এবং ক্যানিল্যান্ড দম্পতি ও তাদের পূর্বপুরুষের সঙ্গে আমরা কথা বলছি। আমি লেখাপড়া শেষ করে কৃষিকেই বেছে নিই পেশা হিসেবে। এমনকি আমার স্ত্রীও আমার কৃষিকাজে সহায়তা করতে থাকে। আমরা দুজন কৃষিকাজ করেছি বলেই আমার ছেলেও লেখাপড়া শেষ করে কৃষির সঙ্গে যুক্ত হয়েছে। তবে শেষ পর্যন্ত টিকে থাকবে কিনা তা বলতে পারি। আমি একসময় সেবিকা ছিলাম, কিন্তু স্বামীর কৃষিকাজ দেখে আমিও বেশ আগ্রহী হয়ে উঠি। ফসল উৎপাদনের মধ্যে যে এত আনন্দ, তা কোনো কিছুর মধ্যে আছে বলে আমি মনে করি না। আমি আমার পূর্বপুরুষের মাধ্যমে কৃষিকেই পেশা হিসেবে গ্রহণ করি। কৃষির টানে আমি রেলওয়ের ভালো চাকরি ছেড়ে এসেছিলাম। সারাটি জীবন কাটিয়েছি কৃষির সঙ্গেই। তুলনামূলক বিচারে বাংলাদেশ ক্ষুদ্র কৃষকের দেশ। একসময় পারিবারিক ঐতিহ্য মেনে দেশের বিভিন্ন এলাকায় কৃষক 5, 10 কিংবা 20 বিঘা জমিতে কৃষিকাজ করেছেন। কিন্তু বাণিজ্যিক কৃষির যুগে কৃষকের জমির অংশীদারিত্ব কমে যাওয়া সহ নানা কারণেই কৃষিতে তার লাভ খুঁজে পাচ্ছেন না। কৃষি এখন পুরোপুরি বিনিয়োগ এবং শ্রমমুখী হয়ে ওঠায় চুলচেরা হিসেব কষে জমি লিজ বা ভাড়া নিয়েই বেশি লাভবান জমির মালিকেরা। 1 বছর মেয়াদি লিজ দিয়ে দিই, ওই টাকাটা আমি একত্র পেলাম, একত্র পেয়ে ওই টাকাটা অন্য একটা কাজ করলাম, এক সাইডে দিয়ে একটু লাভবান হলাম। দেশের কৃষি বৈচিত্র্যের হিসেবে গত 1 দশকে সবচেয়ে সামনে চলে এসছে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা। উচ্চমূল্যের ফল ফসল আবাদ এবং সবজিতে এই উপজেলার কৃষকদের সাফল্য আজ দেশজোড়া। এই উপজেলার সিংহভাগ জমি এখন আবাদ করছেন বর্গা চাষিরা। এই বর্গা চাষিরা কিছুদিন আগেও ছিলেন পুরোপুরি কৃষি শ্রমিক বা ক্ষেতমজুর, আর ভূমি মালিক কৃষকরা চলে গেছেন বিনিয়োগমুখী অন্য পেশায়। ঈশ্বরদীর মুলাডুলি গ্রাম, এখানে শত শত বিঘায় হচ্ছে শিমের আবাদ।
জমিতে গিয়ে কথা হলো কয়েকজন কৃষকের সঙ্গে, কৃষি শ্রমিক থেকে এখন যারা বর্গা চাষী। মানুষের জমি লিজ নিয়ে আবাদ করি আমি। নিজের জমি আছে? জি না, একটু নেই। একটু নেই, খালি বাড়ি করা জমিটা আছে একটু। আমরা আরেকজন পেলাম যিনি জমি লিজ নিয়ে সিম চাষ করছেন, তার নিজস্ব কোনো জমি নেই, তার নাম রত্না। তাই তো রত্না? আপনার নিজের তো জমি নেই? কতটুকু জমি লিজ নিয়েছেন? 5 বিঘে, 12,000 টাকা বিঘা বছরে। তারপর বছর শেষ হলে আবার 12,000 টাকা দিতে হয়। এই বর্গা চাষীর কাছে একটি ব্যাপার পরিষ্কার, তা হচ্ছে ভূমি মালিক কৃষক যেন জমি লিজ দিয়েই বেশি সুবিধা পাচ্ছেন। ধরেন যে এই যে 12,000 টাকা লিজ দিছে জমিওয়ালা, ধরেন জ্যৈষ্ঠ মাসে ওরা ধান কাটলে পায় 1 বিঘা ভূমিতে 20 মণ ধান, তাহলে 20 মণ ধানের দাম ধরেন যে 10,000 টাকা, বিনা খরচে তারা পাচ্ছে 12,000 টাকা। এটা গেল টেনশন নাই। এটা গেল একটা দিক। আর কি দিক আছে? আর দিকটা ধরেন যেমন ওই টেনশন করতে হয় না যে কামলা আজকে পাবো কি না, যাতে 5টা কামলা লাগবে 3টা পাইলি। তৃতীয় কারণ, নিজেরা জমিতে আসতে পারে না, মান সম্মান যায়। কেন? আগে তো এরা মাঠে কাজ এখন করতো, ধরেন চাঁদার লোক হয়ে গেছে, বুঝেন না, পয়সা করি হয়ে গেছে। পয়সার আল্লাহ লোক হয়ে গেছে। তাহলে আপনাদের যখন আবার পয়সা করি হয়ে যাবে তখন আপনারা উচ্চতর হয়ে যাবেন। এখন আল্লাহ যদি দেয় তাও করবো, আমরা আবাদ করবো না কে? দর্শক, গত কয়েক বছরে পাবনা, ঈশ্বরদী তার আশপাশের এলাকায় কৃষির ফসল বৈচিত্র্য এবং কৃষির উন্নয়ন এত বেশি হয়েছে যেটা চোখে পড়ার মতো। এক একজন কৃষক নায়ক বনে গিয়েছেন নানান ধরনের শাকসবজি আবাদ করে, এবং তার দেখা দেখি পুরা এলাকাতে ফসল আর ফসল। এখন এই এলাকাতে কোনো খালি জমি পড়ে থাকে না। এই অঞ্চলে সিমের চাষ যখন শুরু হয়, সেই প্রারম্ভিক দিকে সবচাইতে বেশি জমিতে এককভাবে সিম চাষ করেছিলেন এই ভদ্রলোক। ওনার নাম বাবু, কিন্তু উপাধি পেয়েছেন সিম বাবু। 35 বিঘা জমিতে একবার সিম আবাদ করেন, যে কারণে ওনার নাম হয়েছে সিম বাবু, এবং প্রচুর সিমের আবাদ করেন। এখন আস্তে আস্তে হচ্ছে কয়েকটা ব্যবসা প্রতিষ্ঠান করছে, যেটা হচ্ছে আমার এই আবাদের উপর থেকেই হচ্ছে। মানে কৃষির টাকা নিয়ে আপনি বিনিয়োগ করলেন? জি স্যার। কোথায়? মোলালিতে একটা ক্লিনিক আছে, ক্লিনিকের সঙ্গে সম্পৃক্ত শেয়ার হোল্ডার। আচ্ছা, বাগানে একটা আড়ত আছে স্যার। এক সময় তো আপনি নিজে জমিতে কাজ করতেন? জি স্যার, সার্বক্ষণিক হচ্ছে এখানেই ছিলাম। কৃষি থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার কারণ কি কি? সময় হচ্ছে সার্বক্ষণিক আমি এখানে দিতে পারতেছি না, এই কারণে। একটা আরেকটা সমস্যা, সেটা হচ্ছে লেবার সংকট। লেবার সংকট। বিগত দিনে আমি যদি মনে করতাম যে স্যার 100 লেবার হচ্ছে আমি একদিনে হচ্ছে সংগ্রহ করব, সেটা সম্ভব ছিল, কিন্তু এখন 10টা কি 20টা লেবার সংগ্রহ করতে পারতেছি। এবং এমনও হচ্ছে যে স্যার আমার এলাকায় লেবার না পাওয়ার কারণে 10, 15, 20 কিলো ফাঁক থেকে আমার হচ্ছে লেবার সংগ্রহ করতে হচ্ছে, এবং ওদের উপর আমার নির্ভর করতে হচ্ছে। আর আবারটা এমন একটা জিনিস স্যার, তাৎক্ষণিকভাবে যদি হচ্ছে লেবার না পাওয়া যায়, আজকে বীজ দেওয়া দরকার, আমি বীজ দিতে পারলাম না, তাহলে পরে কিন্তু আমার ফসল নষ্ট হয়ে যাবে। এই গত 2 বছরে কৃষক একে সর্বশান্ত হয়ে গেছে। আপনার যে কষ্ট হয় আবাদ করতে, এই কষ্টটা পর্যন্ত আমরা উঠাইতে পারিনি। কেন? বাজার না থাকার কারণে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এলাকায় শীতের আগমনী বোঝা যাচ্ছে। উঠে গেছে শীতের উপাদেয় সবজি শিম। দূর দূরান্ত থেকে শিম বোঝায় গাড়ি যাচ্ছে বাজারের দিকে। রাস্তায় অনেক চাষির সঙ্গে আমার কথা হলো, যাদের বেশিরভাগই বর্গা চাষী। নিজের জমিতে চাষ করছেন নাকি সব লিজ নেওয়া জমি? পট মানে হচ্ছে লিজ আর কি, নাকি? আর চাষের কথা বলে লোকে আসতে বলছি। কতটুকু লিজ দিতেন? 1.5 বিঘা। নিজের জমি না লিজ নেওয়া? না, লিজ নেওয়া। 95% মনে করেন যে সব লিজ নেওয়া। জমির মালিক চাষবাস ছেড়ে দিতেছে কেন? আমার ধরেন 20 বিঘি জমি আছে, আমার তো সম্ভব না 20 বিঘি করা। আগে তো পারতো। আগে পারতো, সিমের আবাদে পারে না। আগে তো আর এই সিমের আমি আবাদ ধরেন ছিল এই না। 4 বিঘি আবাদ করেছি, আমার অলরেডি 3টি লোক সবসময় বাঁধা আছে, তাহলে এই একা মানুষ হয় 20 বিঘি কেমন করে করবে? এসব কৃষকের হিসেবে এই এলাকায় বর্গা চাষী প্রায় শতভাগে পৌঁছে গেছে। জমির মালিকেরা নির্ঝঞ্ঝাট লাভ পাচ্ছেন। একেবারে দিন আনা দিন খাওয়া মানুষগুলোর হাতে কৃষির চাবিকাঠি। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপসহকারী কৃষি কর্মকর্তা জানাচ্ছেন, বর্গা চাষীরা বাণিজ্যিক ভিত্তিতে ফসলে বেশি ফলন নিশ্চিত করতে গিয়ে মাটির গুণাগুণ রক্ষার প্রতি সুবিচার করতে পারছেন না। যারা লিজ নেয় জমিগুলো তো লবণ ব্যবহার করে। লবণ কেন ব্যবহার করে? সে টাকা দিয়ে লিজ নিচ্ছে জমি, তার দরকার যে অতিরিক্ত উৎপাদন করা। কিভাবে অতিরিক্ত উৎপাদন করতে পারবে, সেই হিসেবে লবণ ব্যবহার করতেছে জমিতে। এভাবে উর্বরতা শক্তি দিন দিন কমবে, বরং বাড়বে না।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেবে এই এলাকায় অর্থাৎ এই মুলাডুলি ব্লকে গ্রাম রয়েছে 8টি গ্রামে কৃষি খানা বা কৃষক পরিবারের সংখ্যা 2385। এর মধ্যে ভূমি মালিকের সংখ্যা 1219, বর্গাচাষীর সংখ্যা 1166। কিন্তু বাস্তবে ভূমি মালিকদের মধ্যে নিজে চাষাবাদ করেন এই হিসেবটি একেবারেই কম। ভেতরে ভেতরে কৃষির বাণিজ্য এবং লাভ ভাগ হয়ে যাচ্ছে বড়, মাঝারি এবং প্রান্তিক কৃষকের মাঝে। এ যেন এক রকমের বিকেন্দ্রীকরণ এবং প্রতিনিয়তই এর প্রসার ঘটছে। এর ফলে গ্রাম বাংলার অর্থনীতি যেমন চাঙ্গা হচ্ছে, গোটা দেশের অর্থনীতিতে আসছে একটা আমূল পরিবর্তন। কৃষি শ্রমিক থেকে বর্গাচাষী, বর্গাচাষী থেকে আবার ভূমি মালিক কৃষক হচ্ছেন একটি শ্রেণী। বলা যায় কৃষিক্ষেত্রে শ্রম বিনিয়োগ, উদ্যোগী মনোভাব এবং তৎপরতার ভিত্তিতে একটি আবর্তন ঘটছে। এই কৃষকের নাম হামিদুর রহমান সর্দার। কয়েক বছর আগে সে এই ক্ষেতেই কাজ করত কৃষি শ্রমিকের। এখন বিস্তীর্ণ জমি লিজ নিয়ে সীমাবাদ করছেন, সাফল্য পেয়েছেন আশাতীত। চলুন শোনা যাক তার গল্পটা। স্যার, আমি প্রথমে এই সিম্বাবুরি কাজ করি। আচ্ছা, ওনার জমিতেই কাজ করেছেন? ওনার জমিতে। আচ্ছা, প্রথমে লেবার ছিলাম স্যার। কাজ করতে করতে আমাকে বললো যে তুমি একটু আবাদ করো। স্যার আমি প্রথমে 1 বিঘা থেকে শুরু করি। আচ্ছা, শুরু করে দেখি স্যার ভালো লাভ। আচ্ছা, তারপর আস্তে আস্তে সিম্বাবু আবাদ বাদ দিল স্যার, আমি রাখিছি। এই বছর কয় বিঘাতে করছেন? 10 বিঘায়। 1 বিঘা থেকে শুরু করে 10 বিঘা। কয় বছরের ব্যবধান এটা? 5 বছর। 5 বছরের ভিতরে 10 বিঘায় চলে আসছেন। সংসার চালাই এই মনে করেন কিছু টাকা আছে আর 15 কাঠা জমি কিনেছি। ধরেন এই 5 বছর আমার ইন টোটাল 15 লাখ টাকা ক্যাশ হয়েছে। বাহ, খুবই আশার কথা। এই হামিদের কাছে বিষয়গুলো আরো পরিষ্কার। কৃষির পরিবার চক্রে যেমন আবর্তন এসছে, পরিবর্তন এসছে সামগ্রিক কৃষিতেও। এই যে জমির মালিকরা জমি লিজ দিয়ে দিচ্ছে, এটা কেন? স্যার এই জমি 1 বছরের কন্ট্রাক্ট 12,000। জি। আরো ধরেন এরকম 12-13 হাজার খরচ হয়, মানে এভারেজ 1 বিঘা জমির উপরে 25,000 টাকার মতো খরচ হয় সিম চাষে। জি জি। আর এটা হচ্ছে আমাদের জন্য 25,000 টাকা খরচ আমাদের জন্য, যারা আমরা সবসময় মাঠে কাজ করি। আচ্ছা। আর যারা জমি লিজ দিছে তার জন্য আরো বেশি, তার স্যার 40,000 টাকা খরচ হয়। কেন? ওরে আমার তো লেবার খরচ কম স্যার। আপনি নিজেই কাজ করেন? জি জি। আচ্ছা। এই সিমটা ধরেন স্যার 9 মাস থাকবে। হ্যাঁ। তাহলে 9 মাস আমার একটা লেবারের দাম প্রতিদিন 250 টাকা করে, তাহলে 9 মাসে কত হয়? অনেক টাকা। হ্যাঁ। তাহলে এই টাকাটা ওনারে যোগ করে দেন। আমার 25,000 খরচ। হ্যাঁ, তো উনি তো এক সময় মাঠে কাজ করতেন। জি। তাহলে এখন তখন জমির দাম কম ছিল যে। আচ্ছা। 5-6 হাজার টাকা বিঘা ছিল। আচ্ছা, লিজে। আচ্ছা। তখন তার জমি লিজ দিত না, নিজেরাই করতো। আর এখন হচ্ছে অনেক টাকা লিজ, 12,000 টাকা। আবার কোনো জমি স্যার 15,000 টাকাও হয়।